আজকের এই ভিডিওতে আমরা 250 ওয়াট মাইক সেটের সকল কিছু আজকের এই ভিডিওতে শেখাবো। তাই বলবো ভিডিওটা 1 সেকেন্ডও না কেটে সম্পূর্ণ দেখবেন, নইলে বুঝতে পারবেন না। আমরা এখানে দেখতেছি 250 ওয়াট মাইক সেট আহুজা। এটা হলো আপনার অন অফ সুইচ, তারপরে আপনার সিগন্যাল বাতি, তারপরে আপনার হচ্ছে এখানে হচ্ছে আপনার এখন আপনাদের দেখাবো মাস্টার ভলিউম। এটা আপনার সেটের মাস্টার ভলিউম, এটা অফ করে রাখলে সেটের সাউন্ড অফ হয়ে যাবে, আর যদি দেই আমাদের সেটের সাউন্ড অন হবে। এটা আপনার 6 অথবা 5-এ রাখবেন। তারপরে এটা হলো আপনার বেসের ভলিউম, তারপরে আপনার এটা হলো আপনার টুনের ভলিউম। এগুলো ভলিউম এক এক প্রোগ্রামে এক এক রকম রাখতে হবে এই ভলিউমগুলো। তারপরে আপনার সিগন্যাল বাতি মানে মিউজিক বাতি, গানের সাথে সাথে এই সবুজ এলইডি জ্বলে থাকবে, লাল এলইডি মিটিক পারবে, তাহলে আপনার সাউন্ড ক্লিয়ার থাকবে। অর্থাৎ কি হবে, সবুজ এলইডি জ্বলবে, লাল এলইডি মিটিক পারবে, তাহলে সাউন্ড ক্লিয়ার থাকবে। এটা হলো আপনার এদিকে দিলে স্পিকার, এদিকে দিলে মাইক, মানে এই সুইচটা যদি আমরা মাইকে ফেলাই তাহলে মাইক চালাবো, আর স্পিকারে ফেলাইলে আমরা স্পিকার চালাবো। ঠিক আছে, এটা আপনার বেস অথবা বেস ছাড়ানোর জন্য একটা পুশ। ঠিক আছে, আমরা দেখতেছি মাইক্রোফোন নাম্বার 1 2 3 4 5, ঠিক আছে 6। এখানে আমরা 6টা মাউথ পিস ব্যবহার করতে পারবো মাইক্রোফোন। ঠিক আছে, তারপরে আমরা এই সুইচটা যদি আমরা এদিকে দেই তাহলে আমাদের 5 নাম্বার মাউথ পিসে কাজ করবে, আর এদিকে দিলে আমাদের 1 নাম্বার অক্সে কাজ করবে এই ভলিউমে। আর সুইচটা যদি আমরা এদিকে দেই 5 নাম্বার মাইক্রোফোনে কাজ করবে এই ভলিউমে। আর সুইচটা যদি এদিকে দেই তাহলে আমাদের 1 নাম্বার অক্সে কাজ করবে এই ভলিউমে। ঠিক আছে, তারপরে এটার মধ্যে আমরা এই সুইচটা যদি আমরা এদিকে দেই 6 নাম্বার মাইক্রোফোনে কাজ করবে এই ভলিউমে। 6 নাম্বার মাইক্রোফোন এখান থেকে আমরা ঢোকাবো, 6 নাম্বার মাইক্রোফোন এই ভলিউমে কাজ করবে। আর সুইচটা যদি আমরা এদিকে দেই তাহলে আমাদের 2 নাম্বার অক্সে কাজ করবে এই ভলিউমে। ঠিক আছে, এটা আমাদের দুইটা ইনপুট অক্সের ভলিউমেও কাজ করবে। আবার সুইচগুলো যদি আমরা এদিকে দেই তাহলে আমরা 5 নাম্বার আর 6 নাম্বার মাইক্রোফোনে কাজ করবে। আর সুইচগুলো যদি আমরা এদিকে দেই তাহলে এটাই করবে 1 নাম্বার অক্সে কাজ, এটাই করবে 2 নাম্বার অক্সের কাজ। অক্স মানে ইনপুট, মানে মিক্সার বোর্ড থেকে লাইন নিয়ে অথবা মোবাইল ফোন দিয়ে আপনারা অডিও গান বাজাইতে পারবেন। এটা আমাদের অক্স 1 অক্স 2। ঠিক আছে, তো আমরা পিছনে যাবো গা। পিছনে দেখতেছি আমরা এই যে পিছনে আমরা দেখাইতেছি এই যে অক্স 1 ইনপুট, অক্স 2 ইনপুট। অক্স 1 2 ইনপুট কিন্তু আমি ভলিউম সামনে দেখে আসছি, আপনারা দেখছেন। অক্স 1 অক্স 2 এখানে আমরা মিক্সার বোর্ড থেকে লাইন এনে আমরা এখান থেকে ইনপুট করতে পারবো, অথবা মোবাইল ফোন দিয়ে আমরা কেবলের সাহায্যে আমরা গান বাজাইতে পারবো। এখন আপনাদেরকে দেখাবো এক সাইডের থেকে আরেক সাইডে লাইন আউট করে নেওয়া, অথবা ক্যামেরা রেকর্ডিং হেডফোনের লাইন। তারপর আমরা এখানে দেখতেছি পি আউটে কিন্তু আপনার শুধু আহুজা সেটেই থাকে, এই আহুজা সেটে এই ফাংশনটা থাকে। আপনার আহুজা সেটটা, এই আহুজা 250 ওয়াট মাইক সেটটা আপনারা 6 চ্যানেলের মিক্সার বোর্ডে পরিণত করতে পারবেন এই পি আউটের মাধ্যমে। এই পি আউট দিয়ে কী করতে পারবেন, আপনারা ইকুর মেশিন, প্রসেসরের মেশিন কানেক্ট করতে পারবেন এই পি আউটের মাধ্যমে। ঠিক আছে, এই আউটটা কিন্তু শুধু আহুজা সেটে থাকে, অন্য কোনো সেটে থাকে না। তারপরে এখানে আমরা 2টা আউট দেখতেছি, এই 2 আউট দিয়ে আপনারা কী করতে পারবেন, এই আউট দিয়ে আপনারা কী করতে পারবেন, এক সাইডের থেকে আরেক সাইডে লিঙ্ক আপ করতে পারবেন। আরও আপনারা করতে পারবেন কি, ক্যামেরা রেকর্ডিং হেডফোনের লাইন দিতে পারবেন। ঠিক আছে, এই সাইডে কিন্তু আপনার 6টা মাউথ পিসের লাইন আছে। 6টা মাউথ পিস দিয়ে আমরা মিক্সার বোর্ডের মতো কাজ করতে পারবো এই পি আউটের মাধ্যমে। ঠিক আছে, তারপরে এখানে আমরা দেখতেছি এটা ফিউজ আছে, ডিসি 24 ভোল্ট দেওয়া চালাইতে পারবো। তারপর এটা হলো আমাদের ট্রান্সফর্মার আউটপুট লাইন, ট্রান্সফর্মার ইনভার্টার। এটা হলো আমাদের ট্রান্সফর্মার ইনভার্টার আউটপুট লাইন। এটা হলো আমাদের COM, এটা আমাদের মাইনাস। এটা আমাদের 70 ভোল্ট কারেন্ট বেরোবো, এটার মধ্যে আমাদের 100 ভোল্ট কারেন্ট বেরোবো। এটার মধ্যে আমাদের কম ভোল্টেজ বেরোবো, এটার মধ্যে বেশি ভোল্টেজ। এটাও প্লাস, এটাও প্লাস। এটার মধ্যে আমাদের কম ইউনিট লাগাইতে পারবেন, এটার মধ্যে আমাদের বেশি ইউনিট লাগাইতে পারবেন। এটাও আমাদের মাইনাস, এটা প্লাস, কম ভোল্টেজ 70 ভোল্ট, এটা আমাদের 100 ভোল্ট, এটাও প্লাস, এটাও প্লাস, এটা 70 ভোল্ট প্লাস, এটা 100 ভোল্ট প্লাস। ঠিক আছে, এটার মধ্যে আমাদের বেশি সাউন্ড হবে, এটার মধ্যে আমাদের কম সাউন্ড হবে। ঠিক আছে, এটা আমাদের লাইনটা সময় ইউনিট লাগানির লাইন, এটা হলো আমাদের। ঠিক আছে, তারপরে এটা হলো আমাদের ওমসের লাইন। ঠিক আছে, এটা COM, এটা হলো আমাদের মাইনাস। ঠিক আছে, এটা আমাদের 4 ওমস। 4 ওমসেও আমরা কী করতে পারবো, ট্রান্সফর্মার ছাড়া ইউনিটগুলো আছে না, ওইগুলো লাগাইতে পারবো। ঠিক আছে,
আর স্পিকার লাগাইতে পারবো, ঠিক আছে। তারপরে আমরা এ টুমসেও আমরা কি করতে পারবো, স্পিকার লাগাইতে পারবো অথবা ট্রান্সফর্মার ছাড়া ইনপুট লাগাইতে পারবো, ঠিক আছে। এটা হলো আমাদের আউটপুট লাইন গেল, ঠিক আছে।